নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন খবর সন্ধান। একটা আবহাওয়া দপ্তরের তরফ থেকে নতুন খবর উঠে এসেছে। সেখানে বলা হচ্ছে আগামী 2 থেকে 3 ঘন্টায় আকাশ কালো করে ঝেঁপে আসছে প্রবল বৃষ্টি। তা কোথায় কোথায় বৃষ্টি আসছে সেগুলো এখানে কিছুটা বলে দেওয়া হয়েছে। হেডলাইন্সে বলা হচ্ছে যে আগামী 2-3 ঘন্টায় আকাশ কালো করে ঝেঁপে বৃষ্টি আসছে এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। মূলত কলকাতা, হাওড়া, 2 চব্বিশ পরগনা, 2 মেদিনীপুর, হুগলি এবং নদিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এবং যেটা খবর পাওয়া গেছে, 2-3 ঘন্টা আগে কলকাতায় বেশ কিছুক্ষণ প্রচন্ড একটা দমকা বৃষ্টি হয়ে গেছে এবং সেখানে এখনো বিদ্যুতের ঝলকানি চলছে এবং আকাশ কালো করে রয়েছে এবং হালকা বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ যেখানে বৃষ্টি হবে না সেখানে কিন্তু ঝোড়ো হাওয়ায় বেশ আর্দ্রতাটা অনেকটা কমে যাবে এই মুহূর্তে, এমনটাই বলা হচ্ছে। বুধবার নিম্নচাপ তৈরির একটা সম্ভাবনা রয়েছে এবং বুধবার থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ফের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাড়বে। শুক্রবার পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং বুঝতেই পারলেন যে এই সমস্ত জায়গাগুলোতে একটা 2-3 ঘন্টার মধ্যে বৃষ্টি আসছে হালকা মাঝারি, যেমন হচ্ছে কলকাতা, হাওড়া, 2 চব্বিশ পরগনা, 2 মেদিনীপুর, হুগলি এবং নদিয়ায়। এছাড়াও অন্যান্য জেলাগুলিতে এর প্রভাব ছিটে ফোঁটা কিছুটা পড়বে এবং হালকা একটা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, যার ফলে আবহাওয়া একটু মনোরম হলেও হতে পারে এবং বেশ কিছুটা রিলিফ দেবে। যদি ভিডিওটা গুরুত্বপূর্ণ বলে মনে হয় অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আপনাদের ওখানে আবহাওয়া কেমন চলছে এবং বৃষ্টি কি শুরু হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। থ্যাংক ইউ।